गुड मॉर्निंग माय डियर स्टूडेंट्स, वेलकम टू सृष्टि स्कूल ऑनलाइन क्लास। आज के प्ले इंग्रेजी ऑनलाइन क्लास में तुम्हारे स्वागत। हमें नायमानु सिनियर शिक्षक। छोट्ट सोना बेबीरा कैमन आज सबाई? आशा करी सबाई आल्लाह रहमते भलो आज। अल्हम्दुलिल्लाह भलो आज। इंग्रेजी क्लस शुरूते ही तुम्हारे का पढ़ा आदाय करब, माने पूर्व पाठ। अच्छा, गत क्लस पढ़िए कि से तुम्हारे क्योंकि पढ़ा धरती। अच्छा, हमें प्रथम कि छवि देख, छवि देखे तुम्हारे बोलते हैं। अच्छा, प्रथम एक छवि देख। कीसर छवि? हाँ बोलो। हाँ, ये तो सुंदर बोले। यहाँ हे एटा कि रोज? रोज मान हाँ गोलाप। वेरि गुड, थैंक यू, सुंदर हो। अच्छा, एरपर आकटा छवि देखी हमारा कि अनेक सुंदर कलरफुल छवि। हाँ, ये कीसर छवि? हाँ, ये हमें व्टार लिलि। व्टार लिलि मान हाँ सपला। वेरि गुड, अनेक सुंदर बोले। सपला फुलर छवि। अच्छा, एरपर छवि देखी। एटा कीसर छवि? हाँ बाबूरा सुंदर बोले। सानफ्लावर। सानफ्लावर मान सूर्यमुखी। सानफ्लावर मान सूर्यमुखी। अच्छा, वेरि गुड। ताहले छवि तीनटा देखलाम सेटा छिलो आमादेर नेम अफ थ्री फ्लावर्स छवि। एवं तार आमरा कि इंग्लिशे बोललाम एवं बांगलाय जेने निलाम। बाबूरा अनेक सुंदर करे गत क्लासेर पढ़ा करेछो, थैंक यू, तोमादेरके अनेक अनेक धन्यवाद। एखन आमरा आजकेर पाठेर दिके जाब। आमरा आजके कि पढ़ब? आमादेर क्यापिटाल लेटार्स। आजके आमरा कि पढ़ब बेबीरा? कैपिटल लेटर्स। तेल एक देखे नहीं हमें कैपिटल लेटर्स की पढ़ी। प्रथम ए, हमें सबा मिले एकसाथे कैक बार पढ़ब। हाँ बेबीरा पढ़ी ए, हम कैक बार बोली ए ए। एरपर आसर बी। बी कैपिटल लेटर्स बी बी। एरपर आसर कैपिटल लेटर्स सी सी सी। अच्छा, एरपर लास्ट हमारे आसछे कैपिटल लेटर डी डी डी। वेरि गुड, सुंदर बोलना। तो हमें आमरा कि पढ़ल? ए बी सी एंड डी कैपिटल लेटर्स। अच्छा, तो हमें एखन पढ़ार पर हमें लिखार दिखे जाब। आमरा ताहले कि लिखब? कैपिटल लेटर्स ए बी सी डी आज के लिखब। अच्छा, ताहले देखो आमरा किन्तु सुंदर करे आमादेर बोर्डे आमादेर जे खाता से खाता डेकोरेशन करे नियेछि। आमादेर सुंदर करे दाग टेने खाता डेकोरेशन करे नियेछि। सबाई लिखार आगे अवश्य सुंदर करे खाता डेकोरेशन करे निबा। लिखा भालो हार जोन्नो खाता डेकोरेशनटा खूब जरूरी। अच्छा, ताहले सुंदर करे लिखा आरम्भ करछि। प्रथमे आमरा आमादेर कैपिटल लेटार्स कथाटा लिखे निब, तारपर लिखाय आसब। ताहले आमरा लिखछि कैपिटल लेटर्स। कैपिटल लेटर्स তাহলে আমরা সোনামণিলা কি দিয়ে শুরু করব? আমাদের ক্যাপিটাল লেটার্স এ দিয়ে শুরু করব। তাহলে সুন্দর করে এ লিখছি। হ্যাঁ দেখো সোনা বেবিরা, আমরা কিন্তু এখানে কয়েকটা লাইনে দাগ টেনে নিয়েছি। আমরা কি করব, যখন আমরা খাতায় লিখব এ বারবার করে লিখব। এবং তোমরা লেখার সময় খেয়াল করবা আমাদের যেন প্রতিটা লেখা এক লাইনে সোজা করে হয়। আমাদের ইংলিশ খাতার যতগুলো লাইন থাকবে সবগুলো লাইনের প্রথম দুই ঘর মিলে আমরা কি করব, আমাদের ক্যাপিটাল লেটার্স এর এ লিখব। তাহলে সোনা বেবিরা, আমরা প্রতিটা ঘরে এ লিখে যাই বারবার করে। এবং লেখার সময় কিন্তু মুখে বলবো, লিখার সময় মুখে বলে যাব এ এ এ। দেখেছো আমরা সুন্দর করে কিন্তু এক লাইনে বারবার করে এ লিখলাম। এরপর আসি আমাদের লেখা কোন লেখাতে? বি। আমরা বারবার করে বি লিখব। হ্যাঁ দেখেছো, আবারো আমরা ক্যাপিটাল লেটার্স এর বি লেখার সময় প্রথম ইংলিশ খাতার প্রথম দুই ঘর মিলে লিখলাম।
আমরা বারবার বি লিখব, বারবার বি লিখব, বি লিখব বারবার। বি হয়েছে, এরপর আমি আসি সিতে। দেখো বেবিরা, সি লিখছি কিভাবে, প্রথম দুই ঘ সহ আমরা কিন্তু সি এর কোনো গোল দিচ্ছি না। দেখেছো আমাদের মাথার কাছে কোনো গোল আছে? কোনো গোল নাই, আমরা কিন্তু সি লেখার সময় গোল দিব না। হ্যাঁ সোনা বেবিরা, আমরা সুন্দর করে ঘুরিয়ে সুন্দর করে লিখব এক লাইনে সি। আর আমরা কি বলেছি, লেখার সময় বারবার পড়ব, বারবার পড়ব আর লিখব, বারবার পড়ব আর লিখব, বারবার পড়লাম আর লিখলাম। হ্যাঁ থ্যাংক ইউ বেবি। এরপর আসি আমাদের ডি লিখাতে। হ্যাঁ আমরা ডি লিখছি, ডি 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 ডি। তাহলে শোনা বেবিরা, আমরা কি লিখে ফেললাম, আমরা এ বি সি ডি লিখে ফেলেছি। এখন আমরা খাতা তো সুন্দর করে লিখেছি, লেখার পরে আমাদের একবার দেখে নিতে হবে, পড়ে দেখে নিতে হবে যে আমরা সঠিকভাবে লিখেছি কিনা। তাহলে আমরা একটু দেখে নেই। হ্যাঁ আমরা সব লিখেছি, এ বি সি ডি। থ্যাংক ইউ সোনা বেবিরা, সুন্দর করে পড়েছ। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ সুন্দর করে লেখার জন্য আর পড়ার জন্য। তাহলে আমরা আমাদের আজকের কিন্তু কে পড়া এবং লেখা কিন্তু লিখে ফেললাম। আচ্ছা সোনা বেবিরা, তাহলে আমরা কি করব এখন, আমরা আমাদের হোমওয়ার্কটা জেনে নিব। আচ্ছা আজকে আমরা কিন্তু আমাদের এ বি সি ডি হোমওয়ার্ক করব। আজকের আমাদের হোমওয়ার্ক কী তাহলে থাকবে, আমাদের ক্যাপিটাল লেটার্স এ বি সি ডি আমরা হোমওয়ার্ক করব। হ্যাঁ মনে থাকবে? আচ্ছা ক্লাস শেষ করব, শেষ করার আগে আমরা একটু আমাদের এ বি সংটা গাইব সবাই মিলে একসাথে। তাহলে সবাই একটু গায়, এ বি সংটা গায়, গিয়ে গিয়ে আমাদের ক্লাসটা শেষ করব। হ্যাঁ তাহলে আমরা সবাই কিন্তু পড়লাম, পূর্ব পাঠও পড়লাম, আমাদের আজকের পাঠ পড়লাম, আজকের পাঠ লিখলাম, আমরা হোমওয়ার্ক জানলাম। তাহলে ছোট্ট বাবুদের সাথে আমি এ বি সি সংটা একটু গাইব, সবাই একসাথে বলি। হ্যাঁ এ বি সি ডি ই এফ জি এইচ আই জে কে এল এম এন ও পি কিউ আর এস টি ইউ ভি ডাব্লু এক্স ওয়াই অ্যান্ড জেড। নাও আই নো মাই এ বি সিজ, নেক্সট টাইম ওয়ান্ট ইউ সিং উইথ মি। হলো, থ্যাংক ইউ, সবাই একটু হাততালি দেই। হ্যাঁ খুব সুন্দর করে গিয়েছো তোমরা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আমরা এক্ষুনি ক্লাস শেষ করব, তার আগে বাবুদেরকে একটু বলবো, বাবুরা সবাইকে সুন্দরভাবে ভালোভাবে বাসায় থাকছো তো, কি বেশি বেশি করে স্বাস্থ্যসম্মত খাবার খাচ্ছ? হ্যাঁ লক্ষ্মী সম্রাণারা, আমরা বাসায় থেকে স্বাস্থ্যসম্মত খাবার খাবো এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, মনে থাকবে আমার ছোট্ট বেবিদের? তাহলে লক্ষ্মী বেবিরা, আমরা কিন্তু আজকের ক্লাস এখানে শেষ করছি, আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত আমার ছোট্ট সোনা বেবিরা অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে বাসায় থাকো। আল্লাহ হাফেজ।